আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলজেরিয়ার পশ্চিমাংশে অবস্থিত সাহারা মরুভূমি যেটিকে তাগিদ বলা হয় তাগিদের উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় 16 ঘন্টা বাস জার্নির পর আমরা কাছাকাছি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক খেজুর বাগান আছে, পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমি আরজু থেকে রওনা হলাম, প্রায় 16 ঘন্টা একটানা বাস জার্নি করলাম। এখানে আমি এবং আমার এক ইন্ডিয়ান ফ্রেন্ড, সাথে আছে আপনার আলজেরিয়ান ফ্যামিলি। আমরা একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে এখানে উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ট্রাভেল এজেন্সির নাম হলো বি ব্রেভ ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল এজেন্সি। এখানে আমরা বাসে অনেক লোকে আছি, আমরা 25 জন লোক একসাথে এই জার্নিতে অংশগ্রহণ করলাম। সবাই আলজেরিয়ান, আমি একজন বাংলাদেশি আর সাথে আছে একজন ইন্ডিয়ান। তাদের সাথে খুব সাহসিকতার সহিত জার্নি শুরু করলাম। আমরা এখন খাবারের জন্য ওইখানকার তাগিদের সেন্টারে আমরা পৌঁছে গেলাম। এখানে ট্রেডিশনাল সব খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখানে বাস থামালাম। বাস থামানোর পরে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিব, কারণ অলরেডি দুপুর 12টা বাজে এখানে। আজকে যেহেতু শুক্রবারের দিন, তো খাওয়া দাওয়া সেরে নামাজ কালাম যারা পড়বে, নামাজ কালাম কমপ্লিট করে তারপরে আমরা এখানে পাথরের পাহাড় পরিদর্শনে রওনা দিব। সেই যে দেখুন, ট্রেডিশনাল খাবারের জন্য আমি একটা রেস্টুরেন্ট চুজ করলাম। এখানে ট্রেডিশনাল সব খাবার দাবার পাওয়া যায়। রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব সুন্দর। যাই তাদের সাথে কথা বলে একটা ট্রেডিশনাল খাবার অর্ডার দিলাম, যেটাকে এখানে কুসকুস বলা হয়, আর একটা মরক্কোর খাবার। তো খাবারগুলো খুবই টেস্ট ছিল। তারপর আমরা আবার রওনা দিলাম খাওয়া দাওয়ার পরে। সামনে একটু বালুর পাহাড় আছে, বালুর পাহাড়টা পরিদর্শনে গেলাম। হেঁটে হেঁটে বালুর পাহাড়ের দিকে যাচ্ছি। আসলে আলজেরিয়া খুবই সুন্দর একটা দেশ, আপনারা না আসলে তা বুঝতে পারবেন না। আসলে আলজেরিয়ার সৌন্দর্য বলে শেষ করা যাবে না। বিশাল বড় আয়তনের একটা দেশ। আপনার 23,81,741 বর্গ কিলোমিটারের এই দেশে মাত্র 4,47,000 লোকের বসবাস। এখানে বালুর পাহাড় পরিদর্শন করার পরে এখন আমরা চলে যাব পাথরের পাহাড়ে। পাথরের পাহাড়ের জন্য আমরা রওনা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন পাথরের ঘরবাড়ি তৈরি করা আছে রাস্তা দিয়ে। রাস্তাগুলো খুব সুন্দর রাস্তা, ঘনবসতি খুবই কম, জনমানব তেমন একটা নাই, যেহেতু বিশাল আয়তনের এরিয়াতে অল্প জনগণের বসবাস। যাই হোক, পাথরের পাহাড়ে যাওয়ার পর আমরা এখানে কিছু ছবি তুললাম। ছবিগুলো আপনারা দেখতে পাবেন। এবং এখানে কিছু ট্রেডিশনাল জিনিসপত্র পাওয়া যায়, এগুলো দেখলাম। এবং এখানে আসলে খুবই ভালো একটা মুহূর্ত কাটাইলাম। কাটানোর পরে এখন আমরা রওনা দিব। এই আপনার এখানে যে একটা লেক আছে, আপনার মরুভূমির মধ্যে যে লেক প্রাকৃতিকভাবে তৈরি, ওই লেক দেখার জন্য এখন আমরা চলে যাব লেকের এখানে। খুব সুন্দর একটা লেক এরিয়া, এবং রাস্তাঘাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, আশেপাশের পরিবেশগুলো। আর এখানে আপনার খেজুরের বাগান। এই যে আপনার লেকের কাছাকাছি পৌঁছে যাচ্ছি, একটু পরে লেকের উদ্দেশ্যে থামবো। এই যে থামলাম, থামানোর পরে এখন আমরা লেক পরিদর্শনে চলে গেলাম। এখানে এখানে কিছু ছবি তুললাম নিজেরা। এবং তার অপোজিটে আপনার আফ্রিকান ওরা বাঁশি বাজাচ্ছে। দেখুন লেকের এখানে খেজুর পাতা দিয়ে ঘর বাঁধা আছে। এখানে অনেকে রেস্ট নিচ্ছে, আমাদের মতো যারা ট্রাভেল করার জন্য আসছে। তো আমাদের সাথে আলজেরিয়ান যারা আসছে তারা সবাই এখানে আসছে। এখানে আমরা লেকের সৌন্দর্য উপভোগ করতেছি এবং সমুদ্রের ওই পারে বাঁশির সুর এবং গানের সুর দেখতেছি। এই যে আমাকে দেখছে, একটা আফ্রিকান স্টাইলে সাজার চেষ্টা করলাম। যাই হোক, এখন এই লেক পরিদর্শন শেষে এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব বালুর পাহাড়ে। বিশাল বড় বড় ঘুম, এখানে নিয়ে যাব। রাস্তাঘাটের দৃশ্য কিছুটা দেখতে পাচ্ছেন। ওইখানে যাওয়ার পরে আমরা ওইখানে আপনার তাঁবু তৈরি করে আমাদের পরিকল্পনা এই বালুর পাহাড়ের মাঝখানে আমরা থাকবো। যেহেতু আমরা 25 জন একসাথে আছি, ওইখানে 15-20টা তাঁবু করে কোনো তাঁবুতে 2 জন থাকবো। সারা রাত এখানে কাটানোর আমাদের প্ল্যানিং। সো ভিউয়ার্স, আসলে এই মুহূর্তটা যে কীরকম কাটবে আমি এখনও কল্পনাই করতে পারতেছি না। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল এরকম একটা পরিবেশে আমি বাইরে রাত কাটাবো, পুরো ন্যাচারালভাবে। তো সেই আশাটা আমার পূরণ হতে যাচ্ছে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনারা একটু উপভোগ করবেন।
আলজেরিয়া কান্ট্রিটা আসলে খুবই সুন্দর। এখানে গড় টেম্পারেচার প্রায় 20 থেকে 25 ডিগ্রির মধ্যে থাকে, যে কারণে আপনার বাংলাদেশে যারা আছে তাদের কাছে এটা নাতিশীতোষ্ণ এলাকায় মনে হবে। এত একটা ভালো টেম্পারেচার, এত ভালো একটা পরিবেশ, এবং এখানকার লোকজনের খুবই ফ্রেন্ডলি। আমাদের সাথে যারা জার্নি করতে আসছে তাদেরকে আমরা এই প্রথমেই দেখলাম, অথচ তাদের ব্যবহারে আমি খুবই মুগ্ধ। এই যে এখানে আমরা এখন তাঁবু টানানোর জন্য এখানে চলে আসলাম। আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আমরা যার যেভাবে রাউন্ড করে যার তাঁবু এখানে ফিট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু আমাদের এখানে 17 থেকে 18টা তাঁবু হবে। আমি আমার ফ্রেন্ড যেহেতু তাঁবু নেই নাই, এখানে প্রত্যেকেরই নিজস্ব তাঁবু আছে, তো আমি আমার ফ্রেন্ড একটা তাঁবু ভাড়া এদের কাছ থেকে নিয়ে নিচ্ছি। আমি এজেন্সিকে বলে দিয়েছিলাম, বলে দেওয়ার পরে ওরা তাঁবু অ্যারেঞ্জ করছে। আমরা দুজনই এই তাঁবুটাতে থাকবো। আমার মালামাল রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। যাই হোক, তাঁবুতে বালু টালু একটু সরানোর চেষ্টা করতেছি, যদিও আমাদের সাথে আমার আরেকটা ফ্রেন্ড নিয়ে নিচ্ছে আলজেরিয়ান, সেই ম্যাক্সিমাম হেল্প করতেছে। এই যে দেখুন, সবাই লং জার্নির পর কিছুটা বিশ্রাম নিচ্ছে, এবং কেউ কেউ তাঁবু টানানোতে ব্যস্ত। আমাদের সাথে কয়েকটা ফ্যামিলি গেছে। এই যে আমাদের ট্রাভেল যে এজেন্সির যে মেন
নাই কিভাবে এই খেজুরের গাছ
ওখানে যাওয়ার পরে এখান থেকে কিছু কেনাকাটা করার পরে এখন আমরা আবার গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে আলজেরিয়ার একটা স্পেশাল গেম জুডো খেলা ওরা খেলতেছে। তো আমি এই মুহূর্তে একটু ভিডিও করার চেষ্টা করেছি। যাই হোক, জুডো খেলা যদিও এটা আমি জানি না, খেলাটা ভালো করে জানি না। তারা খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছে এটা খেলে। গাড়িতে গান চলতেছে, আলজেরিয়ান গান, এবং পাশাপাশি চলতেছে খেলা। সময়টা খুবই ভালো কাটতেছে। যাই হোক, কিছুক্ষণ পরে ওরা আমাকে অফার করলো খেলার জন্য যদি আমি আর আমাকে খেলা শিখাবে এরকম প্ল্যানিং করেছে। তো দেখি তাদের সাথে খেলতে পারি কিনা।